আপনারা যারা 50,000 টাকা বাজেট এই মুহূর্তে একটা বেস্ট গেমিং পিসি বিল্ড করার কথা ভাবতেছেন তাদের জন্য এই ভিডিওতে GTX 1650 4GB একটা গ্রাফিক্স কার্ড দিয়ে এবং Ryzen এর একটা প্রসেসর দিয়ে সাধারণ একটা পিসি বিল্ড দেখাবো, যেটা দিয়ে সব ধরনের গেমিং, এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইনিং, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ একদম ইজিলি এবং স্মুথলি করতে পারবেন। সো শুরুতেই প্রসেসর হিসেবে থাকতেছে AMD Ryzen 3 4100 এই প্রসেসরটা। এটা বাংলাদেশে প্রাইস হচ্ছে 10,700 টাকা এবং এই প্রসেসরটা চুজ করার কারণ হচ্ছে এটাতে আপনারা সিঙ্গেল কোর পারফরমেন্স 3.8 GHz থেকে আপ টু 4 GHz পেয়ে যাবেন, যেটা দিয়ে হচ্ছে বেশ ভালো গেমিং পারফরমেন্স পাবেন। সাথে সাথে 4 কোর এবং 8 থ্রেড থাকাতে বেশ মিডিয়াম লেভেলের মাল্টিটাস্কিং করতে পারবেন, অর্থাৎ প্রিমিয়ার প্রোতে বেশ ভালো মতো ভিডিও এডিট করতে পারবেন। দেন মাদারবোর্ড হিসেবে থাকতেছে MSI A520M Pro VHMD এই মাদারবোর্ডটা। এটা বাংলাদেশে প্রাইস হচ্ছে 6,800 টাকা এবং এই মাদারবোর্ডটাতে হচ্ছে আপনারা দুইটা RAM স্লট পেয়ে যাবেন, PCIe Gen 3 সাপোর্ট পেয়ে যাবেন। সাথে আপনি যদি ফিউচারে ভালো কোনো প্রসেসর আপগ্রেড করতে চান সেটাও করতে পারবেন, যেহেতু এটা লেটেস্ট A520M বোর্ড এবং 3 ইয়ার্স এর ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং মাত্র 6,800 টাকা এই মুহূর্তে ওয়ান অফ দ্য বেস্ট মাদারবোর্ড। এখন হচ্ছে আমাদের এই বিল্ডের মেইন আকর্ষণ PNO এর Z4 GTX 1650 ডুয়াল ফ্যানের এই গ্রাফিক্স কার্ডটা। 4 GB এই গ্রাফিক্স কার্ডটার এখন বাংলাদেশের প্রাইস হচ্ছে 21,500 টাকা এবং এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে আপনারা ট্রিপল এ টাইটেলের সব ধরনের গেমিং মোটামুটি 1080p তে 50-60 FPS এ খেলতে পারবেন মিডিয়াম সেটিংসে ইজিলি এবং স্মুথলি। সাথে সাথে যারা 1080p ভিডিও এডিট করবেন প্রিমিয়ার প্রোতে তারা মোটামুটি ভালোভাবে করতে পারবেন। 4K ভিডিও এডিট করতে পারবেন, বাট ওকেশনালি একটু ল্যাগ এবং স্টার্টিং দেখতে পারেন এবং মাত্র 21,500 টাকা এই মুহূর্তে ওয়ান অফ দ্য বেস্ট ভ্যালু ফর মানি গ্রাফিক্স কার্ড এটা। দেন RAM হিসেবে থাকতেছে Kingston এর Fury Beast 8GB DDR4 RAM। এগুলো আমাদের প্রাইস হচ্ছে 3,100 টাকা এবং 3200 MHz এর RAM গুলোতে বেশ ভালো মানের হিটসিং পেয়ে যাবেন এবং এই হিটসিং গুলো হচ্ছে যে RAM গুলো যখন 100% ক্যাপাসিটিতে চলবে তখন ওগুলো হচ্ছে যে ওভারহিটিং থেকে রক্ষা করবে এবং এই RAM গুলোতে আপনারা লাইফ টাইমের ওয়ারেন্টি পেয়ে যাবেন, সো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। দেন SSD হিসেবে থাকতেছে বাংলাদেশের জাতীয় SSD HPX 900 M2 256GB SSD টা বাংলাদেশের প্রাইস হচ্ছে 3200 টাকা এবং প্রত্যেকটা ভিডিওতে আমি এই কথাটা বলি যে কোনো SSD দেখার আগে দেখে নেবেন এগুলো রিড রেট স্পিড কত, যেটা রিড রেট স্পিড যত বেশি সেটা তত ভালো SSD এবং এইটাতে আপনারা হচ্ছে যে 1300 থেকে 2000 MBPS এর আশেপাশে রিড রেট স্পিড পেয়ে যাবেন, সো মিডিয়াম লেভেলের একটা প্রিমিয়াম SSD এবং এটাতে 3 ইয়ার্স এর ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এই সবগুলো কম্পোনেন্টসকে পাওয়ার দেওয়ার জন্য থাকতেছে Corsair CV450 80+ ব্রোঞ্জ সার্টিফাইড এই পাওয়ার সাপ্লাইটা এবং আপনি যদি পিসি নিয়ে একটু ঘাটাঘাটি করে থাকেন তাহলে অবশ্যই দেখছেন যে বাংলাদেশে 70-80% বিল্ডেই Corsair এর এই CV সিরিজটা ইউজ করা হয়। এই পিউসিটার এখন বাংলাদেশের প্রাইস হচ্ছে 3350 টাকা এবং এই পাওয়ার সাপ্লাইটা আপনার 80+ ব্রোঞ্জ সার্টিফাইড হতে সবগুলো কম্পোনেন্টসকে একদম সেফলি পাওয়ার ডেলিভারি করবে। সাথে সাথে এটাতে হচ্ছে যে 5 ইয়ার্স এর ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি পেয়ে যাবেন, সো 5 বছর একদম নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। এন্ড ক্যাসিং হিসেবে থাকতেছে ওভো ব্র্যান্ডের এই কেসিংটা। এটা বাংলাদেশের প্রাইস হচ্ছে 2800 টাকা এবং মাত্র 2800 টাকা এই কেসিংটাতে টোটাল 4টা ফ্যান পেয়ে যাবেন, এর মধ্যে সামনে 3টা থাকবে, সামনে মেশ থাকবে অর্থাৎ ভালো মানের এয়ার ফ্লো হবে, পিছনে হচ্ছে যে এক্সস্ট ফ্যান থাকবে যেটা গরম বাতাস বের করে দিবে। 3000 টাকায় বেস্ট একটা কেসিং এবং এই সবগুলো কম্পোনেন্টসকে যদি একসাথে করেন তাহলে দেখবেন প্রাইস আসছে 51,450 টাকা এবং আপনারা যদি এক্স্যাক্টলি সেম পিসিটা বিল করতে চান তাহলে হচ্ছে যে এই পেজটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এখানে সবগুলো কম্পোনেন্টস এর লিস্ট করে দেওয়া আছে, এই লিস্টটা যে কোনো দোকানদারকে দেখালে আপনাকে এক্স্যাক্টলি পিসিটা বিল করে দিবে।